ভেতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করা যায়, অনেকটা জায়গা আছে, কোনো ইলেকট্রিকের কারেন্ট খাওয়ার কোনো ভয় নেই, মেশিন চালু অবস্থায় পরিষ্কার করা যায়, পুরো ক্লিন ভেতরটা। এবার আমি এই বাক্সটা সেট করে দেবো। কফি বিনসের ওয়েস্টেজ যে কেকগুলো সেইগুলো এসে জমা হয়। তারপর আমার ট্রেটা ওয়াশ করলেই মেশিনটা রেডি হয়ে যাবে। তারপর আমি কফি বার করে দেখাচ্ছি। ট্রে আমার পরিষ্কার করা হয়ে গেছে, মেশিন আমার পরিষ্কার করা হয়ে গেছে, পুরো ভেতরে ক্লিন। টেম্পারেচার আমার 1.5 কিলোর ওপর। মেশিন আমার রেডি। 30 শট বার করে দেখাচ্ছি আমাদের। 30 শট এক্সপ্রেসো। দেখছেন সর্ষের তেলের মতন কালার, কত টেম্পার আছে এর মধ্যে, কত এনার্জি আছে, না খেলে বোঝা যাবে না।